আমার ফ্রিজে শাকসবজি বিশেষ কিছু থাক না থাক, কিছু হরেক রকমের ক্যাপসিকাম আর বিট, গাজর, শসা, ডিম এইগুলো সারা বছর, আর কিছু নর্মাল সিজনাল যে ফ্রুটসগুলো ওগুলো সারা বছর মজুদ থাকে। আর সেই দিয়ে 10 মিনিটের থেকে কম সময় আজকে বানাবো লাঞ্চ বক্সটা। সকাল 6টা 6:30টার সময় আমার প্রতিদিনই তাড়াহুড়ো থাকে। প্রথম লাঞ্চ বক্সটা আমি মিয়ার জন্যই রেডি করি, তারপরে 1 ঘন্টা পরে বুবুর টিফিন, আর সাথে হাজব্যান্ড লাঞ্চ বক্সটা রেডি করতে হয়, সাথে ব্রেকফাস্টটাও। তো প্রথম টিফিন বক্সটাই রেডি করছি, সেটা মিয়ার। আজকে খুব চটজলদি, সপ্তাহের শেষ দিন, ভীষণ 10 মিনিটের থেকেও বোধহয় কম সময় এটা রেডি হয়ে যায়। সামান্য ডিমের স্যান্ডউইচ বলতে পারেন। তো শাকসবজিগুলো মোটেই শাকসবজি কাটার মধ্যে তো কিছুই নেই, কেটেছি শুধুমাত্র একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এগুলো সেরকম ঝাল হয় না, দেখেই দেখছেন এতগুলো কাঁচা লঙ্কা, কিন্তু জাস্ট একটা গন্ধের জন্য। আর ওই যে এক ব্যাগ ভর্তি যে বেল পেপারসগুলো এনেছিলাম, আগের দিন নুডলস বানিয়েছিলাম, বাকি কিছু দিয়ে আজকে বানাবো এই স্যান্ডউইচটা। এমনি কাঁচাভাবে স্লাইস করে কেটেই দিলেও এগুলোর স্বাদ কিছু খারাপ হয় না। ফার্স্টে ভেবেছিলাম সানি সাইড এরকমই রাখবো ডিমটাকে, তো এইভাবে রাখলে কিন্তু টিফিন বক্স মেসি হবেই, সেটা বাড়িতে খেতেই ভালো লাগে। জায়গায় হালকা একটু নাইড়ে চেড়ে নিলাম পোচটাকে, মানে ব্যাপারটাকে একটু ঠিকঠাক করে নিয়ে বাকি এই যে ভেজিটেবলসগুলো ওগুলো অ্যাসেম্বল করলাম। পছন্দ মতো সস, মেয়োনিজ সব তো ঢালাই যায়, কিন্তু যেহেতু ছোটো মানুষের জন্য বানাচ্ছি, শুধু চিজ ছাড়া আর অরিগানো ছাড়া কিছুই দিলাম না। অরিগানোটা আমি মিস করে গেছি, আপনি ব্ল্যাক পেপারও দিতে পারেন। হালকা একটু মেল্ট করে নিয়ে যাই মাইক্রোওয়েভে, খুব তাড়াহুড়ো ছিল তাই। আর তাওয়াতে রাখলেই ওটা যথারীতি মেল্ট হয়ে যায় গরমে। আর কি, আর সাথে রাখলাম একটু অল্প কটা কুকিজ। সপ্তাহের শেষ দিন টিফিন বক্স ভীষণ সাধারণ, একটা কলাও দিয়েছি, গিয়ে খাবে বা ফেরার সময় যেমন খুশি। তো লাঞ্চ বক্স আইডিয়া আপনার কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টসে জানাবেন। আর দেখুন সাথে কিন্তু ভাইও রেডি, সকাল সকাল আজকে উনিও উঠে পড়েছেন। তার টিফিন হচ্ছে বাটার চিনি, এর স্বাদ আলাদা, সাথে নিয়েছেন উনি ক্যাশু। আর টিফিন বক্স আইডিয়া আপনার কেমন লাগলো? আপনাদের টিফিনে আজকে কি পাঠালেন ছানাদের, সেটাও আমাকে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।